নমস্কার বন্ধুরা, আমি বিরদাস ইন্ডিয়া চলচ্চিত্র থেকে। দেখো এখানে লিন্টেনের ঢালাই চলে, কিন্তু খুব পরিশ্রম। বা যে যেখান থেকে দেখো একটু শেয়ার করে নেওয়া দেখা শুরু করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তো একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখো একটু ফলো করে পাশে দেখো। তো এই যে আমি মশলাটা দিয়ে এত কষ্ট করিয়া মিশিয়ে দেবো। যেটা মাটি দেওয়া হয়েছে না, কিন্তু মাটি দেওয়া হয়েছে না এটা কারণ দেখতে মাটি দেবো। তো যে যেখান থেকে দেখো একটু সঙ্গে থাকে, ভিডিওটা স্কিপ না করিয়া সঙ্গে থেকে মশলা এখান থেকে যে আনিয়া দেয় মশলাটা। তো মশলাটা আনিয়া এখানে দেখো এটার জায়গা দেখো, তারপরে বিটা তখন মাটি করা নিয়েছি। কাজ কিন্তু আমরা প্রায় 750 ফুট বেশিকে দেখো কিরকম কষ্ট করে আইতে লাগে। দেখো বিটাত মাটি না দেওয়ার কারণে আজকে এত পরিশ্রম করে কাজ করতে লাগে। মিস্ত্রি কিন্তু আমার বহুত পরিশ্রম করে কাজ করলাম, প্রায় 6.5 ফুট পর্যন্ত কাজ হয়ে গেছে। মাটির খুব প্রবলেম চলে, এই সাইডে লিন্টেন ডালা হয়ে গেছে। মিস্ত্রি আমরা দেখাই ডালি দেখো সম্পূর্ণ ভিডিওটা খালি শূন্যের উপরে কাজটা করা হয়েছে। আবার নেক্সট মিনিট ব্লগ করে হবে, যেখান থেকে দেখো আগেও বলছি, যদি ইউটিউব থেকে দেখে থাকো একটু সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো একটু ফলো করে পাশে দেখো।